হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আছি আমাদের পুল এরিয়াতে। পুলের আসলে বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, এখনও বৃষ্টির রেস্টে রয়ে গেছে। তো ইউজুয়ালি যেটা হয়ে থাকে, পুল এরিয়া তো ঠান্ডা বা নেড়েমেড়ে থাকে না। সবসময় এখানে গেস্টের আনাগোনা থাকেই বা রয়েই যায়। তো এখানে একটু আগে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির জন্য আমাদের এখন পুরোটা এখানে কোনো গেস্ট নাই বললেই চলে। একদম নিরিবিলি একটা পরিবেশ। এর মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের পুলের এরিয়ার যে সুন্দর ভিউটা। খুবই নিরিবিলি একটা সুন্দর পরিপাটি একটা সুন্দর জায়গা। এখানে আপনারা আসলে এনজয় করতে পারবেন আপনার ফ্যামিলিদেরকে নিয়ে, সবাইকে নিয়ে।